আমি পরে যাচ্ছি দেখে হ্যাঁ মনে থাকবে দুইটা ছোটটা একটু দাঁড়াই দিচ্ছে তা আমার বসা করে ভালো আমি তো ভালো একটু বসে বাকি কথা নেই আমাদের কত দিয়ে থাকে এবার বসে বসে আমি কিনতে পারছি ওইগুলো কি ময়লা? এই না দেখতে পাচ্ছেন না যেগুলো মধু এইবারে এক কথা দু কথা করতে করতে এইবারে মাটি গেছে এবার ওদের বউ পাখি খুলে ওর গায়ে হাত দিলেন কেন ওর গায়ে হাত দিতে দেখে আর সে কি ওরে বাবা বৌদি ওদের নিয়ে মান সম্মান থাকবে কি কিনে এবার ওই বউটার কথা বলতে ওই শোনা যায় আলোচনা এই মাহা দেখা দিকে সাহা দিকে ওই ভাতারে গা হাত দিয়ে কী করে হাত দিয়ে ডাকেন হাত দিয়ে ডাকেন জেলি নিলে পাটকাঠি বেড়ে যায়। হ্যাঁ কামড়াবি না এবার মাছি মুখে এসে ঠোল মারছে ওকে কামড়াবি না এবার ওই যে ওই যে মধু এখনো পুরাতে পারিনি। নতুন দিন এই হলো আসল মধু এই কোনটা? এই ওইটা এই হলো মধু এই তাই বলতেছি এই হলো সবচেয়ে চাবেন না কামড়াবে নি গরমে করলে কামড়াবে কামড়াইছে।